Assalamu alaikum. Hello and welcome to our channel Lekhapora Online. This is Mamun Karim, your host for the grammar classes, and today we will learn about the 15th and the last part of sentence connector and the last class of grammatical sessions. I am pretty much flattered about all of your recognition, and I think that we have done a quite good job, right? Quite a good job. Because we have come through a lot, we have been through a lot of grammatical session, and we have come out a lot of way, right? We have passed a lot of way, and we have learned a lot. But on that note, we have forgotten a lot also, right? We have learned a lot, we have forgotten a lot. But the main difference, or the main fact that define us, or that make us different from other students, is we are practicing and they don't. Practicing is a thing that make any student much more effective and much more impactful than any other student in their life. And I pray to Allah that Allah will repay you that repay you that time you have given to us a lot more in your near future. So thank you very much for staying with us, and thank you very much for all the time that you have given to us. I'm pretty much blessed that I have been able to explain some educational thing to you, and thank you for your recognition, and I hope that you all are doing just great and having a great time with learning with me. So today's class will be my last class of grammatical session. After today's class, I will discuss and I will crack down the board questions. I will show you how to crack and how to solve any kind of grammatical sessions very well and effectively in the exam halls, and how can you write down all the rules, and how can you write down all the answer of question easily and very fast. We will learn about this step by step. So please take a sharp eye on us, and please, if you didn't subscribe to my channel yet, please subscribe to my channel and share my classes to all the students around you. So today's class will be very much mixed up, because on my previous classes I always talk about some familiar and similar words, right? Any of my session, if you watch that video, you can see on any single video or single class I discuss about some similar words, how can they express similar things. But today's class will be mixed up. Today we will learn a lot about different and several things. So today's class will be much more exciting, and today's class will be very much emotional for me. So I hope that you all will watch my video from start to finish. But before I begin, I always welcome the newcomers, right? So those who are new to my channel and join my classes today, thank you very much for joining my class. I am pretty much sure that you all will have a great time of learning with us, because we are making educational videos according to your textbook and syllabus, so that you can learn something and be prepared for any kind of further exams. And we are not just talking about the thing only in your textbook, we are talking about all over the fact of any kind of grammatical sessions, so that you can learn something, you can be prepared, and at the same time you can use that skills and knowledge on your English speaking class. So our class is as much as important for you and all the students around you. So please do subscribe to my channel and share my classes to all the students around you, because we are not just making classes for class 7, we are making classes from class 6 to class 10, every subject and every topics. And those who are already our subscribers and watching my videos, thank you very much. I especially thank you for inspiring me and pushing me to work very hard to give you something much more better. It's not just like that I have been through a lot of sessions, then I will not talk about it again. No, that's not it. You can tell me anytime, and in the comment section, that if you face any dilemma while practicing, or if you don't understand anything, let me know in the comment section. I will talk about it. I will take a class about it again. No problem. I will do that. So no more talking. Let's get started. Please grab your seat on the first bench and take your pen and a notebook, so that you can write down all the rules. And please take a sharp eye on my class and listen to me very carefully. Today's class will be the words like although, enough to, yet, to the last, despite, in spite of, despite, many days ago, to a close, in the past, once there was, long time ago, till the end, once upon a time, in ancient time, as if, this kind of words. So let's get started. I will start my class with rule 51 today. So if you didn't watch my classes from rule 1 to rule 50, then please watch that video, then come to this video. So rule 51 is about a single word called enough to.
whenever we're trying to say something or whenever we're trying to explain about someone and something, and we want to say that the thing it is doing or the thing it has is as much as our need and more than our need, then we can use this word enough to, right? Well, if we learn it on Bangla, আমরা যদি বাংলায় দেখি, দেখো enough to অর্থ যথেষ্ট। যখনই আমরা বলবো যে কোনো কিছু যথেষ্ট আছে বা কোনো কিছু যথেষ্ট থেকে অল্প আছে, পর্যাপ্ত পরিমাণে আছে বা নাই, পর্যাপ্ত বেশি আছে বা কম আছে, এই সকল বিষয় যখন আমরা বলতে যাব তখন কিন্তু আমরা এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারবো enough to। ঠিক আছে, কোনো বৈশিষ্ট্যের পর্যাপ্ততা বা অপর্যাপ্ততার কারণে কোনো কাজ সংগঠিত হলে বা না হলে সেই কাজে আমরা এই ভার্বটির আগে এই enough to ব্যবহার করতে পারি। আমরা যদি উদাহরণটা দেখি তাহলে আরো ভালো বুঝতে পারবো। দেখো এখানে দেওয়া আছে she was not meritorious enough to get GPA 5, অর্থাৎ সে পর্যাপ্ত পরিমাণে মেধাবী ছিল না GPA 5 পাওয়ার জন্য। অর্থাৎ এখানে দেখো পর্যাপ্ত পরিমাণে ছিল না, কিন্তু তারপরেও এখানে enough to ব্যবহার করা যায়, জাস্ট আগে একটা নেগেটিভ ওয়ার্ড নট যুক্ত করে জিনিসটাকে ব্যবহার করা যায়। তারপরে দেখো দ্য গার্ল ইজ ইন্টেলিজেন্ট ইনাফ টু আন্ডারস্ট্যান্ড দ্য কোয়েশ্চেন্স, অর্থাৎ মেয়েটি পর্যাপ্ত পরিমাণে বুদ্ধিমান ছিল এই প্রশ্নটা বোঝার জন্য। তারপরে দেখো হি ইজ নট স্ট্রং ইনাফ টু ক্যারি দ্য লোড, সে পর্যাপ্ত পরিমাণে শক্তিশালী ছিল না এই লোডটাকে ক্যারি করার জন্য, এই বোঝাটাকে ক্যারি করার জন্য। সো আশা করি এই রুলটা বুঝতে পেরেছো। এটাই ছিল আমাদের রুল 51। ইফ উই মুভ অন টু রুল 52, উই ক্যান সি টু ওয়ার্ডস, দো অ্যান্ড অলদো। These two words are very much familiar to us, right? Whenever we are learning about how to transform any kind of sentence from simple to complex, we learned about it that if we see in spite of or despite it, any kind of simple sentence, we can use though or although to transform the sentence into complex sentence, right? This is a synonym of but also. Whenever we want to try to write any compound sentence, we can use but, and if we want to try to write about any kind of complex sentence, we can use though and although. If we learn it on বাংলা, আমরা যদি বাংলায় দেখি দো এবং অলদো অর্থ হলো যদিও। যখন আমরা কোনো কথার ক্ষেত্রে বা দুটি বিপরীত সেন্টেন্সকে একসাথে যুক্ত করার ক্ষেত্রে আমরা বলি যদিও। যেমন আমি একটা উদাহরণ দিই, আমরা বলি না যে যদিও সে গরিব কিন্তু সে দয়ালু। ঠিক আছে, সে গরিব সে দয়ালু, দুটি আলাদা ক্লজ, দুটো বিপরীত সেন্টেন্স, কিন্তু যোগ করার ক্ষেত্রে আমরা কি কি ব্যবহার করতে পারি? দেখো আমরা বাট ব্যবহার করেও কিন্তু সেন্টেন্সটা বলতে পারি, হি ইজ পোর বাট হি ইজ কাইন্ড। ঠিক আছে, তারপরে যেমন বলতে পারি যে হি ইজ পোর অন দ্য কন্ট্রারি হি ইজ কাইন্ড। এটা আমরা কিন্তু গত দুটি ক্লাস আগে শিখেছিলাম। এখন তারই সিনোনিম হিসেবে কমপ্লেক্স সেন্টেন্স হিসেবে আমরা দো এবং অলদো ব্যবহার করতে পারি। যে দো দেখো এখানে দেওয়া আছে দুটি বিপরীত ধর্মী ক্লজকে যুক্ত করতে এই লিঙ্কারটি ব্যবহার করা হয়, অর্থাৎ দুটি কমপ্লিটলি সেপারেট সেন্টেন্সের ক্ষেত্রে এই সকল ওয়ার্ড আমরা ব্যবহার করব। আমরা যদি উদাহরণগুলো দেখি, দো হি ওয়ার্কড হার্ড হি কুড নট গেট GPA 5, যদিও সে অনেক পরিশ্রম করেছে কিন্তু তারপরে সে কি GPA 5 পায়নি। তারপর দেখো দো দ্য ম্যান ইজ রিচ হি ইজ নট হ্যাপি, যদিও লোকটি খুবই ধনী ছিল সে কিন্তু হ্যাপি ছিল না, ঠিক আছে, সুখী ছিল না। সো আশা করি এই রুলটাও বুঝতে পেরেছো। আমরা যদি পরবর্তী রুলে চলে যাই, রুল 53, এখানে দেখো আগের স্লাইডটার সাথে মানে সঙ্গতি রেখেই কিন্তু পরবর্তী স্লাইডটা তৈরি করা হয়েছে। সেটা হলো ইনস্পাইট এবং ডিসপাইট। বাট অথবা অন দ্য কন্ট্রারি, অন দ্য আদার হ্যান্ড, এগুলো যেমন কম্পাউন্ড সেন্টেন্সে কাজ করে, দো অলদো যেমন কমপ্লেক্স সেন্টেন্সে কাজ করে, ইনস্পাইট অফ অথবা ডিসপাইট আমাদের সিম্পল সেন্টেন্সে কাজ করে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। সো ইনস্পাইট অফ অথবা ডিসপাইট অর্থ হলো সত্ত্বেও, কোনো কিছু হওয়া সত্ত্বেও এরকম হলো। এখানেও সেম, দুইটা সেপারেট সেন্টেন্স, কমপ্লিটলি ডিফারেন্ট মিনিংফুল টু সেপারেট সেন্টেন্স ক্যান বি জয়েন্ট অ্যান্ড কানেক্টেড উইথ দিস ওয়ার্ড লাইক ইনস্পাইট অফ অ্যান্ড ডিসপাইট। সো এটার অর্থ হলো সত্য। দেখো একটি সেন্টেন্স বা ক্লজের সঙ্গে অপর একটি বিপরীত ভাব প্রকাশ করা ফ্রেজকে যুক্ত করতে এ ধরনের লিঙ্কার ব্যবহৃত হয়। এখন দেখো এখানে আমি তিনটি উদাহরণ দিয়ে দিয়েছি, তোমাদের আরো সুন্দরভাবে বুঝতে পারবে। এখানে দেখো দেওয়া আছে, ও আরেকটা জিনিস মেনশন করে দিচ্ছি, ইনস্পাইট অফ এবং ডিসপাইট কিন্তু সেন্টেন্স কানেক্টর এবং লিঙ্কার হিসেবে ব্যবহার করা যায়। এবং এই ইনস্পাইট হলো পজিটিভ বা অ্যাফার্মেটিভ, আর ডিসপাইট হলো নেগেটিভ। এটা মনে রাখবো, কোন সেন্টেন্সে যদি ডিসপাইট থাকে বুঝবো এই সেন্টেন্সটা হলো নেগেটিভ। এখন দেখো ইনস্পাইট অফ হিজ হার্ড লেবার কাউসার কুড নট রিচ হিজ গোল। ঠিক আছে, দেখো হিজ হার্ড লেবার আর কুড নট রিচ হিজ গোল, একটা ফ্রেজ একটা ক্লজ, দুটো বিপরীত, কিন্তু তারপরে এটাকে ইনস্পাইট অফ দিয়ে যুক্ত করা হয়েছে। তারপর দেখো হি অ্যাটেন্ডেড দ্য মিটিং ডিসপাইট বিং সিক, অর্থাৎ সে মিটিংটা অ্যাটেন্ড করেছিল যদিও সে অসুস্থ ছিল। তারপরে দেখো
ইন স্পাইট অফ হিজ ইলনেস হি অ্যাটেন্ডেড দ্য মিটিং। দেখেছো কত সুন্দরভাবে সেন্টেন্সগুলোকে আরো অ্যাট্রাকটিভ আরো ইন্টারেস্টিং করা যায়। সো আশা করি এই রুলটাও বুঝতে পেরেছো। পরবর্তী রুলে যদি চলে যাই, দেখো রুল 54 এ অনেকগুলো ওয়ার্ড দেওয়া আছে। সকলগুলো ওয়ার্ড প্রায় সেম মিনিং ক্যারি করে। ওয়ান্স আপন এ টাইম, মেনি ডেজ এগো, লং টাইম এগো, ইন এনশিয়েন্ট টাইম, ইন দ্য পাস্ট। এই সকল ওয়ার্ডগুলো কিন্তু সেম। বুঝতে পারছো যে অতীতের কিছু বা আগে কিছু ঘটেছিল বা কোনো গল্প প্রকাশ করার ক্ষেত্রে তখন কিন্তু এই ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করতে পারি। ওয়ান্স অর্থে একদা, ওয়ান্স আপন এ টাইম অর্থে একদা কোনো এক সময়, মেনি ডেজ এগো অনেক অনেক দিন আগে, লং লং এগো অনেক অনেক দিন আগে, ইন এনশিয়েন্ট টাইম প্রাচীন সময়, ইন দ্য পাস্ট অতীতে। ঠিক আছে, তো এই সকল ঘটনার ক্ষেত্রে বা এই সকল ওয়ার্ডের ক্ষেত্রে আমরা যখন কোনো অতীতের ঘটনা প্রকাশ করব বা অতীতের কোনো গল্প প্রকাশ করব তখন এই ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারবো। যেমন দেখো এখানে দেওয়া আছে, ওয়ান্স আপন এ টাইম দেয়ার ওয়াজ এ পাওয়ারফুল কিং ইন বাংলাদেশ। কোনো এক সময় বাংলাদেশে একটি কি পাওয়ারফুল কিং ছিল, একটা শক্তিশালী রাজা ছিল। ওয়ান্স আপন এ টাইম বা মেনি ডেজ এগো, লং লং এগো, ইন এনশিয়েন্ট টাইম। আমার কাছে যেটা সবচেয়ে মজা লাগে, লং লং এগো, লং লং এগো লিভড এ কিং হু ওয়াজ ফন্ড অফ নোয়িং হিজ ফিউচার ফ্রম অ্যাস্ট্রোলজার্স। ঠিক আছে, তারপর দেখো ইন দ্য পাস্ট উই হ্যাড মাচ বাট নাও উই হ্যাভ ভেরি লেস। অর্থাৎ অতীতে আমাদের কাছে অনেক কিছুই ছিল কিন্তু এখন আমাদের কাছে খুবই অল্প জিনিস আছে। সো আশা করি এই রুলটাও বুঝতে পেরেছো। পরবর্তী রুলটা খুবই মজার এবং এটা হলো আগের দুটি রুলের সাথে মানে সঙ্গতি রেখে তৈরি করা হয়েছে। অর্থাৎ হলো ইয়েট। ইয়েট কথাটি কিন্তু খুবই ছোট, এটা বাট এর পরিবর্তে বসানো যায়, ইন দ্য কন্ট্রারি অথবা হলো অন দ্য আদার হ্যান্ডের পরিবর্তে বসানো যায়, দো অলদোর পরিবর্তে বসানো যায়, অথবা আমাদের ইনস্পাইট অফ অথবা ডিসপাইটের পরিবর্তে বসানো যায়। অর্থাৎ সম্পূর্ণ বিপরীত দুটি মিনিংফুল সেন্টেন্স বসানোর ক্ষেত্রে আমরা ইয়েট কথাটি বসাতে পারি। ইয়েট অর্থ তারপরেও, ঠিক আছে, ইয়েট অর্থ তারপরেও। তারপর দেখো বিপরীত ধর্মী বা বিপরীত ভাব প্রকাশক কোনো কাজ বা ঘটনা বৈশিষ্ট্য প্রকাশ করতে এই লিঙ্কারটি ব্যবহার করা যায়। আরেকটা জিনিস হলো ইয়েট কিন্তু সবসময় লিঙ্কার হিসেবে ব্যবহার করা যায়, আবার অনেক জায়গায় কিন্তু এটা সেন্টেন্স কানেক্টর হিসেবে ব্যবহার হয়। সো দেখো এখানে দেওয়া আছে, আই হোল্ড হিম সেভারাল টাইমস টু কমপ্লিট দ্য ওয়ার্ক ইয়েট হি ডিড নট ডু ইট। ঠিক আছে, I hold him several times to complete the work, yet he did not do it. তারপর দেখো, many things are changing now, yet people are here still quite polite and friendly. তারপর দেখো, he is poor, yet he is happy. সো আশা করি এই রুলটাও বুঝতে পেরেছো। আমরা যদি পরবর্তী রুলে চলে যাই, দেখো পরবর্তী রুলটা আমাদের জন্য খুবই ফ্যামিলিয়ার, কারণ এটা আমরা দেখেছিলাম যখন কমপ্লিটিং সেন্টেন্স করছিলাম। অ্যাজ ইফ, অ্যাজ দো, অ্যাজ ইফ এবং অ্যাজ দো অথবা অ্যাজ ইট ওয়্যার। ঠিক আছে, এগুলো এই তিনটি শব্দ থাকলে পরবর্তী সেন্টেন্সটি আমাদের কি করতে হয়, পাস্ট টেন্সে তৈরি করতে হয়, আমরা শিখেছিলাম। তো তখন আমরা কিভাবে একটা সেন্টেন্সকে কমপ্লিট করতে শিখেছি, এখন আমরা শিখবো কিভাবে এই ওয়ার্ডগুলো ব্যবহার করে আমরা ফিল ইন দ্য গ্যাপস করতে পারি। দেখো, যেন অ্যাজ ইফ অথবা অ্যাজ দো বা অ্যাজ ইট ওয়্যার অর্থ হলো যেন কারো কাজ বা কোনো ঘটনা দেখে কিছু মনে হলে তাই তখন এই লিঙ্কারটি ব্যবহার করা যায়। যেমন দেখো এখানে দেওয়া আছে, হি টক্স অ্যাজ ইফ অথবা অ্যাজ দো হি ওয়্যার এ গ্রেট স্কলার। সে এমন ভাবে কথা বলছে যে মনে হয় সে অনেক বড় একজন পণ্ডিত ব্যক্তি। তারপরে দেখো, দে শাউটেড অ্যাজ ইফ দে হ্যাড সিন এ গোস্ট। অর্থাৎ তারা এত জোরে চিৎকার করলো যে মনে হয় তারা একটি ভূত দেখেছে। তারপরে দেখো, দ্য সান ইজ অ্যাজ ইট ওয়্যার দ্য ল্যাম্প অফ দ্য ইউনিভার্স। অর্থাৎ সূর্যটা এমন ভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে মনে হয় এটা হলো সমগ্র সৃষ্টি জগতের বাতি। তারপর দেখো, হি টক্স অ্যাজ ইফ অথবা অ্যাজ দো হি ওয়্যার এ ম্যাড। ঠিক আছে, তো এভাবে আশা করি রুলটা কিভাবে কাজ করে তোমরা বুঝতে পেরেছো। আমরা যদি লাস্ট রুলে চলে যাই, এই গ্রামাটিক্যাল সেশন তথা সকল গ্রামাটিক্যাল সেশনের লাস্ট রুল এটা হলো, দেখো লাস্ট রুল লাস্ট হিসেবে এসেছে, টু দ্য লাস্ট বা টিল দ্য এন্ড বা টু দ্য ক্লোজ। অর্থাৎ আমরা যদি বলি শেষ পর্যন্ত বা কোনো কাজ শেষ হওয়া পর্যন্ত, কোনো জিনিস শেষ হওয়া পর্যন্ত সে ছিল বা সেই কাজটা করেছে বা এরকম হয়েছে, সেক্ষেত্রে শেষ পর্যন্ত কথাটির ক্ষেত্রে আমরা এই ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারি। যেমন দেখো দেওয়া আছে, শেষ পর্যন্ত যা করা হয়েছে বা হবে এমন কাজ বা ঘটনা লেখার শেষে এই লিঙ্কারগুলো বসে। যেমন all the audience were present till the end. তারপরে we fought to the last to save our country. তারপরে he was present in the meeting till the end. তারপর দেখো, the martyrs fought against the invading Pakistani army till the end অথবা to the last. সো আশা করি এই রুলগুলো তোমরা বুঝতে পেরেছো। I pretty much sure that I have been able to
explain all the rules in detail to you. So if you learn something new today, then please hit the like button and share my classes to all the students around you. And if you didn't subscribe to my channel yet, please subscribe to my channel, because the further class in the near future will be much more important for you. And please press the bell icon so that you can be notified about all of my activities. So until then, I will come to you with another video on board questions. Until then, stay home, stay safe, and never stop learning. Assalamu alaikum.